রাজহাঁস ও কাকের গল্প। এক গভীর বনে ছিল এক বিরাট দিঘি। সেই দিঘিতে বাস করত এক সুন্দর রাজহাঁস, যার পালক ছিল দুধের মতো সাদা আর মন ছিল খুব সরল। রাজহাঁসটি প্রতিদিন সকালে দিঘির শীতল জলে সাঁতার কাটত আর নিজের মনে গান গাইত। সেই বনেই ছিল এক চতুর কাক। কাকের মন ছিল কুটিল আর স্বভাব ছিল হিংসুটে। রাজহাঁসের এত সুন্দর রূপ আর স্বাধীন জীবন দেখে কাকের খুব হিংসে হতো। সে ভাবত, ইস, যদি আমিও এমন সুন্দর সাদা পালকের অধিকারী হতাম। একদিন কাক রাজহাঁসের কাছে এসে বলল, ভাই রাজহাঁস, তোমার জীবনটা তো বেশ মজার। দিঘিতে সাঁতার কাটো, যখন খুশি ওড়ো। কিন্তু আমার তো এই কালো কুৎসিত শরীর। আমি যদি তোমার মতো সাদা হতাম। রাজহাঁস সরল মনে কাকের দুঃখ বুঝতে পারল। সে বলল, কিন্তু কাক ভাই, তোমার তো নিজের সৌন্দর্য আছে। তোমার কণ্ঠস্বর তীক্ষ্ণ হলেও তুমি তো তোমার মতো করেই সুন্দর গো। কাক মনে মনে হাসল, কিন্তু বাইরে সে দুঃখের ভান করে বলল, না ভাই, আমার জীবনটা সত্যিই নিরানন্দ। যদি পারতে আমাকে তোমার মতো সাদা করে দিতে। রাজহাঁস কিছুক্ষণ ভাবল। তারপর বলল, আচ্ছা, আমি এক কৌশল জানি। যদি তুমি সূর্যোদয়ের আগে দিঘির জলে ডুব দাও আর আমার মতো করে পালক ঝাঁকাও, তাহলে হয়তো তোমার পালকও সাদা হয়ে যেতে পারে গু। কাক তো শুনেই মহা খুশি। সে তক্ষুনি রাজি হয়ে গেল। পরের দিন সকালে কাক সবার আগে এসে দিঘির পাড়ে দাঁড়াল। যেই না সূর্য উঠল, অমনি কাক রাজহাঁসের শেখানো মতো দিঘির জলে ডুব দিল আর প্রাণপণে পালক ঝাঁকাতে লাগল। কিন্তু একই, কাক যতই পালক ঝাঁকায়, তার কালো পালক তো সাদা হয় না, উল্টো তার সারা শরীর জলে ভিজে আরও কুৎসিত দেখায়। কাক বুঝতে পারল রাজহাঁস তাকে বোকা বানিয়েছে। সে রেগে কর্কশ স্বরে কাকা করে উঠল। রাজহাঁস দূর থেকে কাকের অবস্থা দেখে মুচকি হাসল। সে বুঝিয়ে দিল, অন্যের রূপ নিয়ে হিংসা না করে নিজের মতো করে সুখী থাকাটাই বুদ্ধিমানের কাজ। কাক সেদিন থেকে নিজের রূপ নিয়ে আর কোনোদিন হিংসে করেনি, কারণ সে বুঝেছিল নকল সৌন্দর্য ক্ষণস্থায়ী, আসল সৌন্দর্য নিজের মধ্যেই থাকে।